হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য বাংলাদেশে পাকিস্তানি অরিজিনাল ফ্যান নিয়ে আসলাম। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের সোমবাসী কিনতে চান তো আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সে নাম্বার দিতে হবে, সেই সাথে যোগাযোগ করতে স্ক্রিনে নাম্বার দেবে, সেই সাথে যোগাযোগ করতে হবে। তো আজকে কিন্তু এটার আপনার 4 পাকার মধ্যে 4টা মডেল, অফ হোয়াইট কালার, চিতা মডেল, গোল্ডেন অ্যান্ড ফুল ব্ল্যাক, 4টা কালার নিয়ে আসলাম। ওরিয়েন্ট ইলেকট্রনিক্সে সবসময় কিন্তু সব কিছু আপডেট নিয়ে আসে। তো এটার মডেল নাম্বারটা আমি বলে দিচ্ছি আপনাকে, দেখেন ভিউয়ার্স। তো এটার মডেলটা হচ্ছে আপনার ক্রোমা গোল্ডেন অ্যান্ড ক্রোমা, যেটাকে মডেল হচ্ছে ক্রোমা। আর পাক পাঞ্জাব সুপার, তারপর হচ্ছে ডাবল বেয়ারিংয়ের মোটর, আর 100% কপার উইথ গ্যারান্টি। 100% কপার উইথ, এটা কিন্তু ডাবল বেয়ারিং। প্রত্যেকটা দেখেন কত মোটা বডি অ্যান্ড সবচেয়ে হেভি যে সিলিং ফ্যানটা হচ্ছে ক্রোমা মডেলটা। তো এটা 4টা কালার হয় দেখেন, একেবারে ফুল ব্ল্যাক, ফুল গোল্ডেন, চিতা মডেল অ্যান্ড অফ হোয়াইট কালার মধ্যে। তো এটা আমি বিস্তারিত আপনাদের থেকে বলে দিচ্ছি, দেখেন ভিউয়ার্স। এটা বিস্তারিত হচ্ছে দেখেন কত ওয়াট, কত থেকে শুরু করে আপনার সব কিছু। আমি পাক পাঞ্জাব সুপার যেটা ডিটেলটা বলছি, ক্রোমা মডেলটা দেখেন ভিউয়ার্স। আর ক্রোমা মডেলটা আমি এখন এই যে পাক পাঞ্জাব যেটাকে বলা, আমি এটা বলতেছি। এই যে ওয়াটটা হচ্ছে আপনার 95 ওয়াট। তারপরে হচ্ছে এই ম্যাক্সিমাম এয়ার ডেলিভারি হচ্ছে 325 RPM। আর সবচেয়ে হাই স্পিডের মধ্যে 365 RPM এর সিলিং ফ্যান ক্রোমা মডেল। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের সময় শিখে নিতে চান তো আমাদের সময় শিখে নিতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সে নাম্বার দেওয়া সেই সাথে যোগাযোগ করুন। আর প্রত্যেকটা পাখাই কিন্তু আপনার ফুল অ্যালুমিনিয়াম পাখা, যে পাখাতে কোনো দিন জং ধরিবে না, মরচা পড়বে না। আর একটা সবচেয়ে বড় কথা, পাক পাঞ্জাবের মধ্যে প্রত্যেকটা কিন্তু স্ক্রু সিস্টেম। আগে দেখতাম যে ফ্যান চলতেছে ডিজাইন খুলে যেতে, সুনীল ভাই ফ্যান খুলে গেছে। তো আসলে পাক পাঞ্জাবের 2023-এর মধ্যে রাজকীয় সিলিং ফ্যান আর 4 পাখার মধ্যে যেটা সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি একটা জিনিস আপনাদেরকে দেখা দিচ্ছি। দেখেন ডিজাইনটা দেখেন, ফ্যান যতদিন ডিজাইন ততদিন। আর প্রত্যেকটা কিন্তু স্ক্রু সিস্টেম। তো অরিজিনাল কীভাবে চিনবেন আমি দেখার আপনাদের সাথে। প্রত্যেকটা জায়গায় মেড ইন পাকিস্তান খোদাই করা, 2023 খোদাই করা, পিওর কপার খোদাই করা অ্যান্ড 100% কপার উইথ গ্যারান্টি, 100% কপার উইথ গ্যারান্টি। দেখেন ভিউয়ার্স। আর অরিজিনাল যদি চিনতে গেছেন সেক্ষেত্রে প্রত্যেকটা জায়গায় খোদাই করা থাকবে এর 100% কপার উইথ গ্যারান্টি, বডিতে থাকবে 100% কপার উইথ গ্যারান্টি। প্রত্যেকটাতে সব জায়গায় খোদাই করা থাকবে। 4 পাকার মধ্যে সবচেয়ে রাজকীয় সিলিং ফ্যান আর ফুল পাকা পাবেন আপনার অ্যালুমিনিয়াম পাকা। যেই পাকাতে জং ধরবেন, 50 বছরে যদি পানির নিচে রাখেন ভাই, জং ধরলে আমি দেবো আপনারে। সবচেয়ে বড় কথা হচ্ছে আর 365 RPM এর সিলিং ফ্যান এগুলো হচ্ছে। বাজারে কিন্তু অনেকে প্রশ্ন করেছে, সুনীল ভাই দামটা একটু কম অন্য জায়গায় পাই। আসলে ভাই 320 RPM আছে, 325 RPM আছে, 340 RPM আছে। আর 300 সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো ক্রোমা মডেলগুলো প্রত্যেকটা 365 RPM। তো এটার সাথে কী পাবেন, এটার সাথে একটা ক্যানাপি পাবেন, রক স্টিকটা পাবেন, পাখার সাথে যে পাখাগুলো 5 যেমন 4 ডিজাইনের যে পাখাটা 4টা ডিজাইন পাবেন। তারপর হচ্ছে প্রত্যেকটা সিস্টেমে কী পাবেন আমি সেটা আপনার রড স্টিকটা পাবেন, হোয়াইটের সাথে হোয়াইট, ব্ল্যাকের সাথে ব্ল্যাক, চিতার সাথে চিতা, গোল্ডেনের সাথে গোল্ডেন। তো কিন্তু 4টা কালার, সাথে অরিজিনাল পাকিস্তান ডিমারটা পাবেন। তারপর যে 4টা ডিজাইনগুলো পাবেন, প্রত্যেকটা 4টার সাথে 4টা ডিজাইন পাবেন। অ্যান্ড সাথে যে উপরে যে ক্যানাপিটা পাবেন, প্রত্যেকটার সাথে ক্যানাপি পাবেন। আর সবচেয়ে আরেকটা হচ্ছে সবচেয়ে মজার বিষয় হচ্ছে পাকিস্তানি ফ্যান ডাবল বেয়ারিংয়ের মধ্যে 20 বছরের ওয়ারেন্টি পাবেন। যে কোনো সমস্যা হবে কোম্পানি 20 বছরের মধ্যে যে কোনো প্রবলেম আপনাকে সার্ভিসিং করে দেবে। আর অরিজিনাল কিন্তু আমি একটা বলি, যদি পাকিস্তানি ফ্যান অরিজিনাল নেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা বুঝে নেবেন। বডিতে 100% কপার গ্যারান্টি আছে কিনা দেখবেন, 365 RPM লেখা আছে কিনা দেখবেন, খোদাই করা আছে কিনা দেখবেন, 2023 খোদাই করা আছে কিনা দেখবেন। তো ওরিয়েন্ট ইলেকট্রনিক্স সবসময় কিন্তু ধামাকা প্রাইজে দিয়ে থাকে। তো আজকে এটা ধামাকাটা প্রাইস থাকবে মাত্র 3 দিনের জন্য 9300 টাকা। 9300 টাকা পড়বে আপনার হচ্ছে ক্রোমা মডেলটা। 4টা কালারে জিতেই নেবেন। কিন্তু এর আগে কিন্তু একটু দাম আপনাদের বেশি ছিল। তো আমাদের একটা অফারের কারণে কিন্তু আমরা 9300 টাকা দিচ্ছি। পার ফ্যানে আপনার 500 টাকা, অন্যান্য ভিডিওতে দেখবেন পার ফ্যানে 500 টাকা কম পাচ্ছেন। তো 9300 টাকার মধ্যে 3 দিনের মধ্যে একটা অফার পাবেন। পরবর্তীতে অফার কিন্তু আগের রেটে চলে যাবে 9800 টাকা। তো এটা কী সাথে পাবেন, ওয়ারেন্টি কার্ড বলে দিলাম, দামটা বলে দিলাম। আর আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। বাংলাদেশের 64টা জেলায় টেকনা প্যাকেটে আমরা হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর আরেকটা জিনিস হচ্ছে, আমরা যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান তারা 500 থেকে 1000 টাকা বিকাশে করবেন, বাকি ডেতে মাল উঠাই নেবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।